করুণ সুরে বাজে, করুণ সুরে করুণ সুরে তব চরণ তল চুম্বিত পন্থ বিনা করুণ সুরে
হেমন্তদা। হেমন্তদার কথা লিখতে গিয়ে ভেবেই পাচ্ছি না কি করে শুরু করি। আসল কথা, হেমন্তদার ইনফ্লুয়েন্স আমার কাছে বা আমার ওপরে এতটাই বেশি যে কোনটা লিখবো আর কোনটা লিখবো না তাই ভাবছি। বাবু যখন মারা গেছেন তখন আমার বয়স এতটাই কম যে বাবুর হঠাৎ চলে যাওয়াটা আমার শিশু মনে একটুও দাগ কাটতে পারেনি। তবে মায়ের পোশাক, মায়ের খাওয়া দাওয়ার পরিবর্তনটাই আমাকে খুব কষ্ট দিত। সত্যি কথা বলতে কি, হেমন্তদার ব্যক্তিত্বটা এতটাই প্রভাবশালী ছিল যে বাবুর অভাবটা আমি কোনোদিন বোধ করিনি। কখন যেন হেমন্তদা এই জায়গাটা বা অভাবটা ভরে দিয়েছিলেন খুব অল্প সময়ের মধ্যেই। আমার যত সমস্যা, অভাব, অভিযোগ, আবদার, অনুযোগ সব হেমন্তদাকেই বলতাম। হেমন্তদা সব কথা মন দিয়ে শুনতেন। বাড়ির খুব কাছেই উষা কেবিন, সেখানে মাংসের চপ খুব ভালো বানাতো। চপ খেতে ইচ্ছে হলেই হেমন্তদাকে বিরক্ত করতাম। সবসময় যে আবদার পুরো হতো তা অবশ্য নয়। পরীক্ষার কাছে হলে সিনেমা দেখার আবদার করলে বকুনিও খেয়েছি। আবার হয়তো অনেকদিন অভিমান করে কোনো কিছু বলিনি বা আবদার করিনি, তখন নিজের থেকেই জিজ্ঞাসা করতেন, কিরে সুচিত্রা উত্তমের বই এসেছে, দেখবি না? চুপ করে থাকলে মহেন্দ্রকে দিয়ে টিকিট কাটিয়ে টিকিট বাড়িতে পাঠিয়ে দিতেন। হেমন্তদা খুব ড্যাশিং ছিলেন, কোনো পরিস্থিতিতেই নার্ভাস হতেন না। আমাদের কোনো সমস্যা এলেই আমরা জানতাম যে হেমন্তদা আছেন, সব ঠিক হয়ে যাবে। হেমন্তদার স্বভাবের মধ্যে যতটা দৃঢ়তা ছিল আবার ততটাই কোমলতাও ছিল। সেজন্যে যে কোনো পরিস্থিতিতেই হেমন্তদার উপরেই সকলেরই নির্ভর করত এবং হেমন্তদা যে কোনো উপায় হোক কোনো না কোনো একটা সলিউশন সব সময় খুঁজে বার করতেন। শুক্লা। অতীতের পাতা বলে কাটোয়ায় জন্ম তোমার, বগলাকান্তের দুহিতা তুমি, কল্যাণী তোমার মাতা। শুক্লপক্ষ থেকে আনলে চাঁদের আলোময় হাসি, মধ্যবিত্ত পরিবারে এনেছিলে খুশির রাশি। তুমি মধ্যম কন্যা, 3 ভাইয়ের আদরে ধনী, ছিলে মা বাবার আদরের ধন, চোখের মণি। শৈশবে নিজেদের গ্রাম ছেড়ে চলে এলে কলিকাতা। স্কুল কলেজে এন্টালি পাড়ায় ছিল কত মিতা। শুভ লগ্নে বধূ সাজে এলে তুমি রাঁচিতে চৌধুরী বাড়ি। পতি হেমন্তের সাথে দিলে সংসার সাগর পাড়ি। পুত্রকন্যা নিয়ে তোমার সেই সুখের সংসার হঠাৎ এক সন্ধ্যায় হয়ে গেল ছারখার। বিধবা বেশে ছেলেমেয়ের হাত ধরে ফিরে গেলে রাঁচি। শাশুড়ি, ভাসুর, দেওর, ননদের সেবায় কেটেছে দিন রাত। ভোর রাতে পাখি জাগার আগে উঠতে তুমি, হোক হাড় কাঁপানো শীত বা বর্ষায় পিছল ভূমি। শিশু মহলে টিচার হয়েছিলে তুমি, নিয়ে মন্টেসরি শিক্ষা। কঠোর তপস্যায় কেটেছে সময়, কখনো নাও নিকো তুমি দয়া ভিক্ষা। গুণময়ী, সদাই হাস্যময়ী তুমি, পরোপকারিতা তোমার সহজাত। কবিতায় আগ্রহ তোমার চিরকাল, এখন এখন তো তুমি রচয়িতা। জীবন সন্ধ্যায় তুমি এখনো প্রস্ফুটিতা। আমরা প্রণামী তোমায়, আমাদের মাতা অমিত।